ইলেকট্রা রেফ্রিজারেটরে ব্যবহার করা হয়েছে হাই এফিশিয়েন্ট ফোমেন টেকনোলজি। এই ফ্রিজে আছে কিন্তু হলিডে মোড, এছাড়াও এটাতে রয়েছে সুপার ফ্রিজ এবং সুপার ফ্রিজার মোড। ফ্রিজের দরজাটা ঠিকমতো বন্ধ হচ্ছে না, ফ্রিজে অনেক বেশি শব্দ হচ্ছে, খাবার যতটুকু ঠান্ডা হওয়া দরকার ততটুকু ঠান্ডা হচ্ছে না। আজকাল কিন্তু কম বেশি সবাই এই সমস্যায় ভুগছে, কিন্তু আমি থাকি একদম নিশ্চিন্তে, কারণ আমি বেছে নিয়েছি দেশের শীর্ষস্থানীয় রেফ্রিজারেটর সরবরাহকারী প্রতিষ্ঠান ইলেকট্রা ইন্টারন্যাশনালের ইলেকট্রা রক গ্লাস সাইড বাই সাইড রেফ্রিজারেটর। বাংলাদেশে ইলেকট্রাই প্রথম রক গ্লাস রেফ্রিজারেটর নিয়ে এসেছে। এটি দেখতে যেমন আকর্ষণীয়, ব্যবহারেও কিন্তু পাওয়া যায় সর্বোচ্চ পারফরমেন্স। অত্যাধুনিক সময়োপযোগী ও লেটেস্ট ফিচার সম্বলিত ইলেকট্রা রেফ্রিজারেটর ব্যবহারে কিন্তু আমার জন্য বেশ সুবিধার। এতে কি কি সুবিধা আছে চলুন শুনে আসি। প্রিমিয়াম কোয়ালিটির রক গ্লাস ডোর ও লং রিসেসড হ্যান্ডেল হওয়ার কারণে এটি যে কোনো মডার্ন কিচেন বা ঘরের সাথে একদম মানানসই, যা আপনার ঘরকে দ্বিগুণ সৌন্দর্য বাড়িয়ে দেবে। ইলেকট্রা রেফ্রিজারেটরে ব্যবহার করা হয়েছে হাই এফিশিয়েন্ট ফোমেন টেকনোলজি, যা ফ্রিজের দরজা এবং পুরো বডির থিকনেস কমিয়ে ফ্রিজের ধারণ ক্ষমতা বৃদ্ধি করে, যার জন্য অন্যান্য ফ্রিজের তুলনায় এই ফ্রিজে অধিক খাবার রাখা যায়। এটা কিন্তু ভিন্ন ভিন্ন মোডে ভিন্ন ভিন্ন পারফরমেন্স দেয়। যেমন নর্মাল মোডে রেফ্রিজারেটর অংশ দেয় 5 ডিগ্রি সেলসিয়াস এবং ফ্রিজার অংশ দেয় -18 ডিগ্রি সেলসিয়াস। এই ফ্রিজে আছে কিন্তু হলিডে মোড, যার কারণে আমার একদমই টেনশন হয় না, কারণ আমি যখন শুটিংয়ের কাজে ব্যস্ত থাকি আমার ফ্রিজ অল্প বিদ্যুৎ খরচেও আমার খাবারের মান এবং সতেজতা একদম বজায় রাখে। এছাড়াও এটাতে রয়েছে সুপার ফ্রিজ এবং সুপার ফ্রিজার মোড। আমার যখন খাবার অনেক দ্রুত ঠান্ডা করার প্রয়োজন হয় তখন আমি এই দুটি মোড ইউজ করে থাকি। এটাতে ইনভার্টার টেকনোলজি থাকায় অটোমেটিক এটার কুলিং সিস্টেমকে তার চাহিদা অনুযায়ী কিন্তু এটা ব্যালেন্স রাখে। এছাড়া ইনভার্টার টেকনোলজি থাকায় এটি কিন্তু সর্বোচ্চ 50% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী, শব্দের পরিমাণ অনেক কমায় এবং কম্প্রেসারের লংজিভিটি নিশ্চিত করে। এই ফ্রিজটির পুরো কন্ট্রোল প্যানেল বাইরে থাকায় আমি কিন্তু দরজা না খুলে এটা কন্ট্রোল করতে পারি। আর ভুলবশত যদি আমি দরজাটা খোলা রাখি কিংবা দরজাটা পুরোপুরি না লাগে তাহলে কিন্তু এটা 1 মিনিটের মধ্যে ডোর ওপেনিং অ্যালার্ম সিস্টেম চালু করে আমাকে সতর্ক করে দেয়। এছাড়াও চাইল্ড লক অপশনটি থাকায় আমি কিন্তু আমার ফ্রিজের অনাকাঙ্ক্ষিত টাচ থেকে প্যানেল লক করে রাখতে পারি। অটোমেটিক ডিফ্রস্ট ফাংশনটির কারণে ফ্রিজার পার্টটি কিন্তু কখনোই আর ম্যানুয়ালি ডিফ্রস্ট করতে হয় না। ইলেকট্রিক রেফ্রিজারেটরের পরিষ্কারও রয়েছে অনেক বাড়তি সুবিধা, যেমন আপনি কিন্তু প্রত্যেকটা তাক খুলেই পরিষ্কার করতে পারবেন। আর এটার প্রতিটি সেলফ টেম্পার্ড গ্লাস, যার জন্য এটার অনেক বেশি ওজন ধরে রাখতে পারে। উন্নত মানের লক থাকার কারণে পড়ে ভেঙে যাওয়ার কোনো চান্সই নেই। এবার একটি বিশেষ খবর দেই, কোরবানি ঈদকে সামনে রেখে ঈদের হাট ঈদের খুশি অফার আছে বেশি বেশি শিরোনামে একটি বিশেষ ক্যাম্পেইন চলছে। ইলেকট্রা ইন্টারন্যাশনাল থেকে যে কোনো পণ্য কিনে স্ক্র্যাচ কার্ড ঘষে আপনি পেয়ে যেতে পারেন ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, ঢাকা টু কক্সবাজার ঢাকা এয়ার টিকেট, ইস্তানবুল ট্যুর প্যাকেজ সহ আরও আকর্ষণীয় পুরস্কার। অফারটি চলবে 30 জুন 2024 পর্যন্ত। 12 মাসের সহজ কিস্তিতে পণ্য ক্রয়ের সুবিধা রয়েছে। এছাড়াও আছে 6 মাসের নগদ মূল্যের পরিশোধের সুযোগ। পাশাপাশি সর্বনিম্ন 10,000 টাকায় মাসিক কিস্তিতে সাইড বাই সাইড রেফ্রিজারেটর কেনার বাড়তি সুবিধা তো রয়েছেই। তাই আমার মতো আপনি যদি ইলেকট্রা রক গ্লাস সাইড বাই সাইড কিংবা ইলেকট্রার যে কোনো সাইজের রেফ্রিজারেটর ক্রয় করতে চান তাহলে এখনই চলে যান আপনার নিকটস্থ ইলেকট্রা শোরুমে। আর ঘরে বসে যদি ইলেকট্রার পণ্য ক্রয় করতে চান তাহলে এখনই ভিজিট করুন electrabd.com-এ। আপনার পণ্য আপনার ঘরে পৌঁছে দেবে ইলেকট্রা একদম ফ্রি ডেলিভারিতে। তাই খাবারের ফ্রেশনেস আর মান ধরে রাখতে এক্ষুনি আপনার ঘরে আনুন ইলেকট্রা রেফ্রিজারেটর আর বলুন খাবার তাজা তো জীবন তাজা, ইলেকট্রাই ফ্রিজের রাজা।